ফ্রেন্ডস, আমি ঋতুপ্রিয়া, ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার শর্টস। সো আমি আজ সানডেতে গিয়েছিলাম ভেগা সার্কেলে, কিন্তু এত বোরিং লাগছিল ওখানটায়। তারপরে বেরিয়ে পড়ি গুলমার দিকে। অনেক দিন ধরে জানো তো কোথাও যাওয়া হচ্ছিল না, এই সেই হেন তেন কাজের জন্য একদম আটকে পড়েছিলাম। কিন্তু আজকে বিকেলবেলাটা গুলমায় গিয়ে পৌঁছলাম। গুলমাটা এত সুন্দর লাগছিল দেখতে, কিন্তু এই জায়গাটাতে আমাদেরকে একদমই যেতে দিচ্ছিল না। তো হঠাৎ করে ভাবলাম চলো গুলমা স্টেশনে যাই। গুলমা স্টেশনে ইকোলে খুবই সুন্দর, তো ওখানে গিয়ে দেখি কি সুন্দর ট্রেন যাচ্ছে আসছে। আমার বরাবরই খুব ট্রেন দেখতে ভীষণ ভীষণ ভালো লাগে, ছোটোবেলার মতন। ঠিক ছোটোবেলায় যেরকম আমি ট্রেন দেখলে যতটা এক্সাইটেড হতাম, এখনও অতটা এক্সাইটেড হই। তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে তোমরা এতটা এক্সাইটেড হও কি না। তবে আজকের সিনারিওটা এত সুন্দর ছিল যে দেখতে দেখতে আধা সময় আমার ওখানে স্পেন্ড হয়ে গেল। তারপর ওখান থেকে বেরিয়ে পড়ি বিকজ অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো, বাড়িও ফিরতে হবে। তো এই দেখতে দেখতে আমাদের সানডেটা ঠিক এরকমই কাটলো। তোমাদের কেমন কেটেছে সানডেটা অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। থ্যাংক ইউ।